হ্যালো ফ্রেন্ড, আমি ইয়াসিন আর আপনারা দেখছেন দ্য ওয়ার্ল্ড অফ টেকনোলজি। এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম ফায়ার অ্যালার্ম সার্কিটের সম্পর্কে। ফায়ার অ্যালার্ম সার্কিট কীভাবে কাজ করে। আর আজকে আলোচনা করব রেফ্রিজারেটর বা ফ্রিজ কী এবং কিভাবে কাজ করে, রেফ্রিজারেটরের মূল মেকানিজম কী। তার আগে বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আধুনিক সভ্যতায় প্রায় প্রত্যেকটি বাড়িতে আমরা ফ্রিজ ব্যবহার করে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না এই রেফ্রিজারেটর কিভাবে ঠান্ডা হয় বা কিভাবে কাজ করে, আমাদের প্রতিদিনের খাবারগুলিকে কিভাবে সতেজ রাখে। তো চলুন বন্ধুরা, প্রথমে জেনে নিই রেফ্রিজারেটর বা ফ্রিজ কী। রেফ্রিজারেটর হলো এমন এক ধরনের বিশেষ যন্ত্র যার সাহায্যে কৃত্রিম পদ্ধতিতে শীতলতা সৃষ্টি করা যায় এবং যার মাধ্যমে আমরা আমাদের প্রতিনিয়ত বা প্রত্যেক দিনের খাবার, পানীয় জল সংরক্ষণ করতে পারি এবং পরবর্তীতে সময়ে সেগুলি খেতে পারি। আর এই বিশেষ পণ্যকে আমরা বলে থাকি রেফ্রিজারেটর বা ফ্রিজ। এবার দেখে নিই ফ্রিজ কিভাবে ঠান্ডা হয়। রেফ্রিজারেটর মূলত তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র অনুযায়ী কাজ করে থাকে, কেননা একটি ফ্রিজের মধ্যে যে তরল গ্যাসীয় রয়েছে সেটি এক সময়ে গিয়ে বাষ্পে পরিণত হয়, কিন্তু বাষ্পে পরিণত হওয়ার পরে সেগুলি উপরে উড়ে যেতে না পারে, বরং ফ্রিজের মধ্যেই আটকে থাকে। আর যখন এইভাবে বাষ্পের পরিমাণ আরও বেশি ঘনীভূত হয়ে যায়, ঠিক সেই সময় সেগুলি আবার তরলে পরিণত হয়। আর এই পদ্ধতি ক্রমাগতভাবে চলতে থাকে। আর এইভাবেই একটা ফ্রিজ তার ফ্রিজকে ঠান্ডা করতে সৃষ্টি করতে পারে এবং এইভাবে একটা ফ্রিজ সে কাজ করে থাকে। তো এবার দেখে নিই একটা ফ্রিজ কী কী পার্টস নিয়ে গঠিত হয়। নাম্বার 1, কম্প্রেসর। নাম্বার 2, কন্ডেন্সার। নাম্বার 3, এভাপোরেটর বা ডিপ ফ্রিজ। নাম্বার 4, ড্রায়ার। নাম্বার 5, ক্যাপিলারি টিউব। নাম্বার 6, থার্মোস্ট্যাট সুইচ। নাম্বার 7, ওএলপি বা ওভারলোড রিলে। অ্যান্ড নাম্বার 8, পরিকাঠামো বা বক্স। এবং এছাড়াও আরও ছোট ছোট জিনিস ইউজ করা হয়ে থাকে। তো বন্ধুরা, আমি এতক্ষণ যে ডিভাইসগুলোর নাম আলোচনা করলাম, এবার দেখে নিই এই ডিভাইসগুলি কী কী কাজ করে থাকে। কম্প্রেসর। একটি রেফ্রিজারেটরের কম্প্রেসর আপনার ফ্রিজের কুলিং সিস্টেমের একটি অপরিহার্য উপাদান। কম্প্রেসর একটি পাম্পের মতো কাজ করে, যার সাহায্যে একটি ফ্রিজের মধ্যে থাকা তাপমাত্রাকে প্রয়োজন অনুসারে ব্যবহার করা হয়ে থাকে। যেমন কম নিম্নচাপ কম তাপমাত্রা বাষ্পকে উচ্চ তাপমাত্রায় সংকুচিত করে থাকে। এবার দেখে নিই কন্ডেন্সার কী কাজ করে। কন্ডেন্সার হলো ফ্রিজের একটি বিশেষ উপাদান। এটি ফ্রিজের ব্যাক সাইডে সেটিং করা থাকে। এই বিশেষ উপাদানটি গ্যাসীয় রেফ্রিজারেন্টকে তরল আকারে রূপান্তর করতে সাহায্য করে। এবার দেখে নিই ইভাপোরেটর বা ডিপ ফ্রিজ কীভাবে কাজ করে বা এর কাজ কী। এই ইভাপোরেটরের কাজ হলো ঠান্ডা হওয়া। আর একটা ফ্রিজ যেন সবসময় ঠান্ডা থাকে, সেই কারণে এই বিশেষ উপাদানটি ব্যবহার করা হয়ে থাকে। থার্মোস্ট্যাট। এই থার্মোস্ট্যাটের মাধ্যমে আমরা জানতে পারি ফ্রিজের মধ্যে কী পরিমাণ তাপমাত্রা বিদ্যমান রয়েছে, বা তাপমাত্রা কম বেশি হলে ফ্রিজকে চালু এবং বন্ধ করতে সাহায্য করে এই থার্মোস্ট্যাট। ওএলপি বা ওভারলোড রিলে। ওএলপি বা ওভারলোড রিলে এর কাজ হলো কম্প্রেসর যাতে বেশি পরিমাণে কারেন্ট না নিতে পারে, এই কারণে ওএলপি বা ওভারলোড রিলে ইউজ করা হয়ে থাকে। বন্ধুরা, এবার দেখে নিই রেফ্রিজারেটরে কী কী ধরনের গ্যাস ব্যবহার করা হয়ে থাকে। সবথেকে বেশি যে গ্যাসটি ইউজ করা হয় তার নাম হলো HFC R134A এবং অপরটি হলো ফেরন গ্যাস R438A। তো বন্ধুরা, আশা করে বোঝাতে পেরেছি রেফ্রিজারেটর কীভাবে কাজ করে এবং রেফ্রিজারেটরের মূল মেকানিজম। তো এই রকম আরও নিত্য নতুন টেকনিক্যাল এবং ইলেকট্রিক্যালের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।